গর্ভকালে মায়ের জ্বর, সর্দি বা ভাইরাসের সংক্রমণ শিশুর ওপর নেতিবাচক প্রভাব ফেলে। মায়ের গর্ভে থাকাকালে এই সংক্রমণের কারণে শিশুর জন্মের পর অ্যালার্জি ও শ্বাসকষ্ট হতে পারে। গবেষণায় মা ও শিশুর শারীরিক স্থিতি পরীক্ষা করে দেখা গেছে, গর্ভকালের সংক্রমণে ভ্রূণে এমন প্রভাব রাখে যা পরবর্তীতে সামান্য ভাইরাস সংক্রমণই শিশুর অ্যালার্জি বা শ্বাসকষ্ট দেখা দেয় এবং এটি ক্রমশ দিনের পর দিন বাড়তে থাকে। এদিকে বিশেষজ্ঞরা মনে করেন, গর্ভকালীন সংক্রমণের বিষয়টি অনেকেই এখন খেয়াল করছেন না, অথচ এ সময় সংক্রমণের কারণে গর্ভে শিশুর ক্ষতি হতে পারে বলে, এমনকি গর্ভপাতও হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ডাক্তাররা বলেন, গর্ভবতী মায়েরা মনে করে সামান্য জ্বর বা সংক্রমণে কি আর হবে, কিন্তু গবেষণায় দেখা যাচ্ছে মায়ের ক্ষতি ছাড়াও গর্ভের সন্তানেরও কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে। এমনও অবস্থা দেখা যাচ্ছে, সংক্রমণের কারণে জ্বরের মাত্রা এত বেশি হয়ে যাচ্ছে যে গর্ভপাত পর্যন্ত হয়। ভাইরাস সংক্রমণ যে কোনো সময়ই হতে পারে, তবে গর্ভাবস্থায় মায়ের ভাইরাস সংক্রমণ শিশুর শারীরিক গঠনের ক্ষতি করে দিতে পারে। গর্ভাবস্থায় ভাইরাসের সংক্রমণের ধরন প্রসঙ্গে বিশেষজ্ঞ বলছেন, প্রসবের আগে সংক্রমণের মধ্যে কিছু সংক্রমণ আছে, যেমন ভাইরাল ফিভার, ইনফ্লুয়েঞ্জা জাতীয় ভাইরাস। এই দিয়ে আক্রান্ত হয়ে যদি বেশি জ্বর হয় তাহলে তা শিশুকে মারাত্মক ক্ষতি করে। আবার ছোটখাটো সংক্রমণ ছাড়াতে ওষুধ ব্যবহারও বাচ্চার জন্য কিন্তু ক্ষতিকর হয়ে দাঁড়ায়। গর্ভকালীন সংক্রমণ প্রতিরোধে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, সর্দি, হাঁচি, কাশি হয়েছে এমন ব্যক্তির থেকে দূরে থাকা এবং গা মুছে জ্বর কমিয়ে রাখার বিকল্প কিন্তু নেই। গর্ভাবস্থায় থাকলে যে কোনো ওষুধও খাওয়া যায় না, তাই অনেকে ঘরোয়া টোটকা খোঁজেন। এতে শিশু এবং মায়ের ওপর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু পড়ে না। এই ব্যাপারে প্রথমেই বলতে হয় হাইড্রেটেড থাকা প্রসঙ্গে। গর্ভাবস্থায় সারাদিন হাইড্রেটেড থাকা খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য প্রচুর জল ও তরল জাতীয় খাবার খেতে হবে। সর্দি কাশি হলে শরীরে জল কমতে থাকে। গর্ভাবস্থায় কাশি উপশম করতে হলে দীর্ঘ সময় ধরে ঠান্ডা তাপমাত্রায় থাকা এড়িয়ে চলতে হবে। প্রচুর ধুলো বা বালিযুক্ত স্থানের সংস্পর্শ এড়িয়ে চলতে হবে। জল কিন্তু বুকে কফ জমতে দেয় না, তাই উষ্ণ জল পান করলে নাক দিয়ে জল পড়া, গলা ব্যথা, হাঁচি এবং কাশির মতো সমস্যাগুলোকে অনেকাংশে এড়ানো যায়। এরপর বলবো আদা। আদার মধ্যে রয়েছে প্রদাহনাশক, ভাইরাস নাশক ও ব্যাকটেরিয়া নাশক উপাদান। এছাড়াও এতে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। কাশি, গলা ব্যথা, সর্দি কমাতে আদার জুড়ি মেলা ভার। এছাড়া এক টুকরো আদা সামান্য মধু দিয়ে চিবিয়ে খাওয়া যেতে পারে। আদা চা বানিয়ে খেলেও উপকার পেতে পারেন। এরপর বলবো হলুদ। হলুদে রয়েছে কারকিউমিন জাতীয় উপাদান। এটি ভীষণ শক্তিশালী ভাইরাস নাশক ও প্রদাহনাশক। এর পাশাপাশি এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। হলুদের প্রধান উপাদান অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়। এর ফলে সর্দি, কাশি, গলা ব্যথা কমে যায়। এরপর বলবো চিকেন স্যুপের কথা। চিকেন স্যুপ ঠান্ডা লাগা কমাতে দারুণ কাজে দেয়। গবেষণায় দেখা গিয়েছে চিকেন স্যুপ সর্দি, কাশি ও গলা ব্যথার মতো সমস্যাকে কমিয়ে এনেছে অনেকাংশে। সর্বশেষ বলবো পর্যাপ্ত ঘুম। গবেষণায় দেখা গেছে ঘুম ঠিক মতো না হলে রোগ প্রতিরোধ ক্ষমতার উপর প্রভাব পড়ে, ফলে গর্ভাবস্থায় একের পর এক রোগ লেগেই থাকে। পর্যাপ্ত ঘুম অর্থাৎ 6 থেকে 8 ঘন্টা টানা ঘুম রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। এর ফলে রোগের বিরুদ্ধে লড়াই করাও সহজ হয়। গর্ভবতী মহিলারা যারা রাতে কাশি অনুভব করেন তাদের জন্য একটি দরকারি পরামর্শ হলো কাশির সময় একটি বালিশ বা কুশন জড়িয়ে ঘুমানো, কারণ এটি পেটের অংশে কাশির সাথে চাপ কমিয়ে আনে। গর্ভাবস্থায় কাশি শিশুর কিন্তু ক্ষতি করে না, কারণ এটি একটি বিপজ্জনক উপসর্গ নয় এবং শিশু এটি অনুভব করতে পারে না। তবে কাশির কিছু কারণ শিশুর ক্ষতি করতে পারে, যেমন হাঁপানি, ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়ার মতো অসুস্থতা। কিছু ঘরোয়া প্রতিকার এবং ওষুধ যা ডাক্তারের অজান্তেই নেওয়া হয় সেগুলোও কাশির কারণ হয়ে যেতে পারে এবং শিশুর জন্য সেটা হানিকর হতে পারে। তীব্র কাশি জরায়ুর সংকোচনের কারণ হয় না বা এটা প্লাসেন্টাকে স্থানচ্যুত করে না, তবে এটি খুব অস্বস্তিকর হয় এবং এটি পুনরাবৃত্তি হলে পেটের পেশিতে ব্যথা হয়ে যেতে পারে। অতএব আপনার কাশি হলে ডাক্তারের পরামর্শ নেওয়া এবং যতটা সম্ভব বিশ্রাম নেওয়া আবশ্যক। সর্বশেষে একটা কথাই বলবো, আপনার যদি বর্ণহীন শ্লেষ্মা কাশি শুরু করেন বা আপনার কাশির সাথে বুকে ব্যথা এবং শ্বাসকষ্ট হয়, আপনি তৎক্ষণাৎ ডাক্তারের সাথে পরামর্শ করতে কিন্তু ভুলবেন না।
এই মতো পরিস্থিতিতে ডাক্তার আপনাকে অ্যান্টিবায়োটিক সাজেস্ট করতে পারেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে অবশ্যই ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন।